হ্যালো ফ্রেন্ডস, আমি অভিষেক ছোট্ট একটা ভিডিও নিয়ে এসে গেছি। আর আশা করি সবার আজকের দিনটা খুব ভালো কেটেছে। শুরু করা যাক আজকের আমার ছোট্ট ভিডিও, ছোট্ট মেসেজ। একটা পাখি যখন একটা ছোট্ট ডালের ওপর বসে, সে ভয় পায় না নিচে পড়ে যাওয়ার, কারণ তার দুটো ডানার ওপর তার অগাধ বিশ্বাস। তেমনি মানুষের জীবন ওই ছোট্ট ডালটার মতো। আর এই ডানাটা হলো মানুষের নিজের প্রতি বিশ্বাস, যেই বিশ্বাসের উপর ভর করে মানুষ সামনের দিকে এগিয়ে যায়। সো তোমরা যারা নিজের লক্ষ্য বা গোল সেট করেছো, সেটা অ্যাচিভ করতে গেলে আত্মবিশ্বাসটা খুব দরকার। তোমরা নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের ওপর আত্মবিশ্বাস রাখো, দেখবে খুব সহজেই তোমরা সেই গোল অ্যাচিভ করতে পারবে। আশা করি সবার ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক দিও, প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। সবাই ভালো থেকো, সবার রাতটা ভালো কাটুক। টাটা।